আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আমার কাছে দেখতে পারতেছেন একটি কিন্তু এমপ্লিফায়ার রয়েছে। এই এমপ্লিফায়ারটি কী কারণে আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আমি এখানে কোনো কাজ করে আপনাদেরকে দেখাবো না, আজকে দেখাবো যারা আমরা নতুন রয়েছি অথবা যারা আমরা এমপ্লিফায়ারগুলো নতুনভাবে বেঁধে থাকি অথবা আমরা বানাই নেই, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আপনারা মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। এখানে দেখতে পারতেছেন দুই ট্রানজিস্টর বোর্ড হচ্ছে দুইটা, কিন্তু ট্রান্সফরমার একটা। আচ্ছা যাই হোক, এখানে ওরা চাইলে কিন্তু স্টুডিও না করে মনো করতে পারতো। যাই হোক, স্টুডিও করছে, প্রবলেম নেই। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি ফিল্টারিং ক্যাপাসিটার দেওয়া রয়েছে অথবা দুইটি চারটে ফিল্টারিং ক্যাপাসিটার দেওয়া রয়েছে। তো আমরা এক ট্রান্সফরমার থেকে যেহেতু আমরা দুইটি বোর্ড চালাবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুইটি ফিল্টারিং ক্যাপাসিটার প্রয়োজন হয় না। তো এটা কিন্তু তারা ভুল করে দিয়েছে, হয়তোবা যারা এটি বানিয়েছেন তারা হয়তোবা ততটা গুরুত্ব সহকারে বানায়নি। এছাড়াও এখানে একটি এমপ্লিফায়ার চলতে গেলে আমরা এখানে দেখতে পারতেছি 35035 একটি ট্রান্সফরমার, এটি হচ্ছে 7 এম্পিয়ার। এটি দিয়ে কিন্তু এই দুটো চালানো সম্ভব, কিন্তু এটি দিয়ে দুইটি ফিল্টারিং করে প্যাচ লাগাইছে। আচ্ছা, প্যাচ লাগাক সমস্যা নাই। এছাড়াও এখানে একটি এমপ্লিফায়ার চলাকালীন এই যে আমাদের ট্রান্সফরমারটি রয়েছে, এটি দিয়ে কিন্তু আমাদের সব কিছুই চালানো সম্ভব হয় না। যেমন আমাদের এখানে ব্লুটুথ রয়েছে অথবা লেভেল সার্কিট রয়েছে, এখানে কিন্তু বেস্টন বোর্ড রয়েছে, তো এত কিছু। আর সাথে রয়েছে হচ্ছে কুলিং ফ্যান, এখানে দেখতে পারতেছেন এই কুলিং ফ্যান রয়েছে, ঠিক আছে। আরও যে আনুষঙ্গিক জিনিসগুলো এখানে যে ইকো সার্কিট রয়েছে, এগুলো কিন্তু আমাদের চলা সম্ভব হয় না এই একটি ট্রান্সফরমার থেকে। কারণ আমরা সাধারণত জেনে থাকি যে এই বড় ট্রান্সফরমারটি শুধু খালি প্রযোজ্য হয় যে এমপ্লিফায়ার যে বোর্ডটি রয়েছে সেই বোর্ডের জন্য। তো আমরা এখান থেকে দেখতে পারতেছি এই ট্রান্সফরমার থেকে আরও দুইটি লুপ এখানে বের করা রয়েছে 12 ভোল্টের জন্য। তো এখানে কি করা হয়েছে, এখানে দুইটি 12 ভোল্টের লাইন দিয়ে এই এমপ্লিফায়ারটির মধ্যে বেস্টন বোর্ড চালানো হয়েছে, ব্লুটুথ সার্কিটটি চালানো হয়েছে অথবা লেভেল সার্কিটটি চালানো রয়েছে। এছাড়াও আরও যে ইকো সার্কিটটি রয়েছে সেটিও কিন্তু চালানো রয়েছে। এছাড়াও এখানে যে কুলিং ফ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও চালানো হয়েছে। তার মাধ্যমে এই যে দুইটি 12 ভোল্টের লাইন থেকে আমরা জানি সাধারণত এই ধরনের ট্রান্সফরমার থেকে এম্পিয়ার শুধু খালি যে ফিল্টারিং করব আমরা সেটার জন্য কিন্তু এম্পিয়ার দেওয়া থাকে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু কোনো এম্পিয়ার থাকে না। যে 12 ভোল্টের যে লাইনটি রয়েছে এখানে এক্সট্রা, সেটির জন্য কিন্তু কোনো এম্পিয়ার থাকে না। তো আমরা এটি দিয়ে যখন ফিল্টারিং করে নেই এই ধরনের ছোট ক্যাপাসিটি দিয়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এতগুলো জিনিস কিন্তু চালানো সম্ভব হয় না। কিন্তু এই যে ভাই এটি বানিয়েছিলেন সে ভাই কিন্তু এই 12 ভোল্ট থেকেই সব কিছুই চালিয়ে দিয়েছেন। তো আমার কাছে যখন আসছে তো এটি পুড়ে গিয়েছিল। এছাড়াও আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটি বেস্টন বোর্ড রয়েছে, এই যে এটি হচ্ছে 3 ভলিউমের যে বেস্টন বোর্ডগুলো সেগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমরা যেটা খেয়াল করব যে 3 ভলিউমের বেস্টন বোর্ড আপনারা এত বড় ট্রানজিস্টর বোর্ডে অথবা এত বড় এমপ্লিফায়ারে আমরা লাগাবো না। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে 4 ভলিউমের যে বেস্টন বোর্ডগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করবেন। তো আজকের আমার এই ভিডিওর মূল টপিক হচ্ছে এখানে কেনই বা তারা আলাদা আলাদা ফিল্টারিং ক্যাপাসিটর দিল, কেনই বা তারা এখানে একটি মাত্র 12 ভোল্ট লাইন দিয়ে সবগুলো চালালো। তো আমাদের প্রশ্ন হচ্ছে এখানে আমরা আরও একটি কিন্তু ট্রান্সফরমার লাগাতে পারি। যেমন আমরা এই মুহূর্তে দেখাতে চাচ্ছি আপনাদেরকে এই ধরনের 12 ভোল্ট ট্রান্সফরমার 1 এম্পিয়ার অথবা 3000 মিলি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন হচ্ছে কুলিং ফ্যানের জন্য অথবা লেভেল সার্কিট যে রয়েছে, এই যে লেভেল সার্কিট কেউ বলে থাকেন মিউজিক লাইট, এটির জন্য। আর এছাড়া এখানে যে 12 ভোল্ট রয়েছে সেটি শুধু সামান্য পরিমাণের এম্পিয়ার দিয়ে থাকে, এটি আপনারা ব্যবহার করবেন বেস্টন বোর্ডে অথবা ইকো সার্কিটে। এছাড়াও ব্লুটুথের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। তো যাই হোক গাইস, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটি বাজিয়ে রেখে দিবেন। তো আমি এটা মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যাতে আপনারা এটি থেকে কিছু আপনারা শিখতে পারেন। যেমন এখানে দুইটি ভুল করেছে, এখানে 4টি ক্যাপাসিটর দিয়েছে, কিন্তু 4টি ক্যাপাসিটর দিলেও দুইটি আলাদা আলাদা ফিল্টারিং ক্যাপাসিটর দিছে, কিন্তু এই ফিল্টারিং ক্যাপাসিটরের সাথে এই ফিল্টারিং ক্যাপাসিটরের কোনো মান নেই, মানে কোনো সেম নেই। এটি হচ্ছে ছোট ক্যাপাসিটর, এটি হচ্ছে বড় ক্যাপাসিটর। চারোটি যদি একই সমান হতো তাহলে আমরা বুঝতে পারতাম। তো যাই হোক, উনি দিয়েছে, এটি আমার কাছে নিয়ে আসছে, এটি আমি সম্পূর্ণভাবে মেরামত করে দেওয়ানোর চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।